তো বারবার মনে করেন ফ্রিজ খুলে ঠান্ডা পানি নেওয়া এটা একটা অসহ্যকর। তো এই কারণে এটা কোম্পানিতে এমন একটা সিস্টেম করছে যে আপনি ভিতরে যদি পানি দিয়ে রাখেন তো বাইরে এটা কল ফিট করা আছে, আপনি এখান থেকে ঠান্ডা পানি পান করতে পারবেন। আচ্ছা, মিররের উপর এটা তো একটা ফ্লাওয়ার দেওয়া আছে, মিররের উপর একটা ফ্লাওয়ার দেওয়া আছে, এইজন্য আরো সুন্দর লাগতেছে। জি ভাই। এবং আমাদের এই ফ্রিজটার সাথে আছে কোম্পানির পক্ষ থেকে 10 বছরের ওয়ারেন্টি, এবং এটার মধ্যে যে গ্যাসটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে R600A। এটা সম্পূর্ণ 100% পরিবেশ বান্ধব গ্যাস। আমাদের ফ্রিজের ভিতরে যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক। সাইড পকেট কিন্তু ডিপও দেওয়া আছে এবং নরমালও দেওয়া আছে। জি, এই দেখেন, এবং অনেক অর্গানাইজ করা, অনেক সুন্দর করে গোছানো। কিন্তু সারা মাসে ইউজ করার পরে আপনার সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে 100 থেকে 120 টাকা। এখন আমরা ধামাকা অফার বা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 68,000 টাকা। 32,000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু থাকবে ফ্রিজের উপর ধামাকা অফার, আর আমরা আছি ভীষণ এক্সক্লুসিভে। আর আপনারা জানেন ভিশনের প্রোডাক্টগুলোতে কিন্তু এখন মানে বিশাল ডিসকাউন্ট চলতেছে। আর এই সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকবে আসলাম ভাই। আসলাম ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই তো ভাই, আপনারা নাকি ভাই শীতের মধ্যে শীতের অফার দিচ্ছেন না গরমের অফার দিচ্ছেন? ভাই শীতের ভিতরে গরম হওয়ার মতো একটা অফার দিচ্ছি, মানে গরম হয়ে যাওয়ার মতো ডিসকাউন্ট দিবেন? জি ভাই। অসাধারণ। আর ভিডিও শুরু করার আগে ভাই লোকেশনটা একটু শেয়ার করেন আমাদের ভাই। সাথে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর চৈতি গার্মেন্টস সংলগ্ন। আচ্ছা, আর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনাদের যেই কোনো কোশ্চেন আপনারা কিন্তু এই নাম্বারে কল করে ফেলতে পারবেন। আর বাংলাদেশের সব জায়গায় তো ডেলিভারি দিচ্ছেন ভাইয়া? জি ভাই, বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি, মানে টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই থাকুন সেই জায়গায় ডেলিভারি পেয়ে যাবে, থেকে বান্দরবান সব জায়গায় পাবেন। ওকে, চমৎকার। সো আর দেরি না করে আমরা চলেন ফ্রিজগুলো দেখাই দিই। জি ভাই, আজকে আপনাদেরকে সবথেকে ছোট ফ্রিজটা থেকে দেখানো শুরু করব। আচ্ছা ঠিক আছে। জি ভাই, এটা হচ্ছে আমাদের ভীষণের সবথেকে ছোট ফ্রিজ। আচ্ছা, একটা জিনিস বলেন তো ভাই, আপনি বলছেন সবচেয়ে ছোট ফ্রিজ দিয়ে শুরু করবেন, আমি তো দেখতেছি ছোট ফ্রিজ ওইটা। ভাই এটা দেখতে ছোট দেখা যায় কিন্তু এইটার থেকে এইটা লিটার বেশি আছে এবং ভিতরে জায়গা অনেক বেশি। জি। সো এখানে কিন্তু অনেকে মিস্টেক করেন, আপনারা ভাবেন যে সেফটি হিসাবে ফ্রিজ বড় হইলেই মনে হয় ক্যাপাসিটি বড় হয়, বিষয়টা এরকম না। জি। বিষয়টা হচ্ছে ফ্রিজের লিটারটা দেখে কিনবেন, এটা হাইটে বেশি হোক বা কম হোক, ঠিক আছে? জি ভাই। ওকে, সো আমরা ছোটটা দেখে ফেলি আগে। জি, এটা হচ্ছে মডেল VIS 142 লিটার। নেট ভলিউম হচ্ছে 142 লিটার, গ্লোস ভলিউম হচ্ছে 148 লিটার। এবং আমাদের এই ফ্রিজটার সাথে আছে কোম্পানির পক্ষ থেকে 10 বছরের ওয়ারেন্টি, এবং এটার মধ্যে যে গ্যাসটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে R600A। এটা সম্পূর্ণ 100% পরিবেশ বান্ধব গ্যাস, এবং এটাতে আছে এনার্জি সেভিং এবং সাথে পাচ্ছেন 5 স্টার রেটিং। 5 স্টার রেটিং থাকতেছে? জি, কারণ হচ্ছে আমাদের এই যে ফ্রিজগুলোর ভিতরে যেই আপনার এটা ব্যবহার করা হয়েছে কন্ডেন্সারটা, এটা 100% কপার কন্ডেন্সার। আপনার প্রত্যেক মানে সারা মাসে ইউজ করার পরে আপনার সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে 100 থেকে 120 টাকা। অনলি 120 টাকার মতো বিদ্যুৎ বিল? 100 থেকে 120 টাকা বিল আসবে। চমৎকার ভাই, এটার কোম্পানির প্রাইস হচ্ছে 28,500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস 28,500 টাকা। ভাই এর ডিসকাউন্ট প্রাইস আসবে 22,800 টাকা। 22,800 টাকা? জি ভাই। ওকে, চমৎকার। এটার মডেল হচ্ছে 150 লিটার জিডি। আচ্ছা। আর এটার নেট ভলিউম হচ্ছে 150 লিটার এবং গ্রোস ভলিউম হচ্ছে 175 লিটার। এটাতেও সেম ফ্যাসিলিটি, আপনি 10 বছরের ওয়ারেন্টি পাবেন এবং R600 পরিবেশ বান্ধব গ্যাস ব্যবহার করা আছে এবং এনার্জি সেভিং, এবং সাথে পাচ্ছেন 5 স্টার রেটিং। 5 স্টার রেটিং। আমরা একটু ভিতরে খুলে দেখাই। জি অবশ্যই ভাই, ভিতরে খুলে দেখাবো। এই যে দেখেন আমাদের ফ্রিজের ভিতরের অংশটা, এই দেখেন। যে এটার উপরে হচ্ছে যে আপনার ডিপ আর নিচে হচ্ছে নরমাল। নিচে হচ্ছে নরমাল, এবং নরমালি কিন্তু একটা ভেজিটেবল বা আপনাদের ফ্রুট একটা ট্রে দেওয়া আছে। চমৎকার। ওকে, সো এটার প্রাইস কত পড়বে ভাইয়া? ভাই এটার কোম্পানির প্রাইস দেওয়া আছে 29,800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে অফিশিয়াল প্রাইস? জি, আর আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 23,840 টাকা। অনলি 23,840 টাকায় দিচ্ছেন? জি। ফুল ব্ল্যাক, দেখেন দেখতে কিন্তু অসাধারণ লাগে এটা। ওকে, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা কালার, এটা সবাই পছন্দ করে। এটার মডেল হচ্ছে যে VIS 180 লিটার। নেট ভলিউম হচ্ছে 180 আর গ্রোস ভলিউম হচ্ছে 202 লিটার। 202 লিটার? জি ভাই। আচ্ছা, ওকে, একটু খুলে দেন, আমি ভিতরটা দেখাই। জি ভাই, এই যে দেখেন ভিতরের অংশটা, এই দেখেন উপরটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। ওকে, অনেক চমৎকার। ভাই এটার কোম্পানির প্রাইস দেওয়া আছে হচ্ছে যে 35,600 টাকা। ওকে, এই হচ্ছে অফিশিয়াল প্রাইস 35,600 টাকা। ডিসকাউন্ট প্রাইস কত আসবে? ডিসকাউন্ট প্রাইস আসবে হচ্ছে 28,400 টাকা। ওকে, আপনারা কিন্তু 28,400 টাকা এটা নিতে পারবেন। জি ভাই। ভাই এর পরবর্তী মডেলটা হচ্ছে এমন একটা মডেল যে অনেকের বাসায় হচ্ছে কি আপনার ড্রেসিং টেবিল ইউজ করেন আয়নার জন্য। তো আমাদের পরবর্তী যে মডেলটা আছে এই মডেলটা এমন একটা মডেল যেটা নিলে আপনার বাসায় ফ্রিজের কাজও হবে এবং সাথে সাথে আপনি ড্রেসিং টেবিলের ফ্যাসিলিটি পাচ্ছেন। ও আচ্ছা, মানে বাসাতে দুই কাজ। বাসাতে এই ফ্রিজ থাকলে ফ্রিজে থেকে খাবার নেবেন আর আসার সময় একটু চোরটা স্টাইল করে বেরিয়ে যাবেন। অবশ্যই ভাই, এই যে দেখেন এই যে আমাদের ফ্রিজটা
100% একেবারে। আচ্ছা, মিররের উপর এটা তো একটা ফ্লাওয়ার দেওয়া আছে ভাই। মিররের উপর একটা ফ্লাওয়ার দেওয়া আছে, এইজন্য আরো সুন্দর লাগতেছে। জি ভাই। ভিআইএস 180 লিটার, আর এটা নেট ভলিউম দেওয়া আছে 180, গ্রোস ভলিউম দেওয়া আছে হচ্ছে গিয়ে 202। ফ্রিজের ভিতরের অংশটা এই দেখেন, উপরে হচ্ছে গিয়ে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। আর এটা কিন্তু 50-50 হবে, হ্যাঁ একদমই 50-50। ওকে, প্রাইস বলে দেন আমাদের ভাই। এটার কোম্পানির প্রাইস দেওয়া আছে হচ্ছে গিয়ে 36,600 টাকা, আর ডিসকাউন্ট প্রাইস আসবে হচ্ছে 29,200 টাকা। 29,200 টাকায় আপনি একের ভিতরে 2 পাচ্ছেন। একের মধ্যে 2 মানে ড্রেসিং টেবিল ফ্রি, আপনার ফ্রিজের সাথে ড্রেসিং টেবিল ফ্রি। রাইট। জি ভাই। ওকে, পরবর্তীতেও একটা সেম আপনার ড্রেসিং টেবিলের সাথে আপনার ফ্রিজ ফ্রি বা ফ্রিজের সাথে ড্রেসিং টেবিল ফ্রি, কিন্তু আপনার একটু এটা লিটারটা একটু বেশি আছে। আচ্ছা, লিটারটা বেশি এবং ফ্লাওয়ারটা একটু চেঞ্জ আছে, হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ। এটা হচ্ছে আপনার 200 লিটার মিরর, এটা নেট ভলিউম হচ্ছে 200, গ্রোস ভলিউম 206। ওকে, সো আমরা একটু ভিতরটা ভিতরের অংশটা দেখেন, এই যে দেখেন ভিতরের অংশটা। ওকে, এদিকে হিউজ জায়গা আছে। আপনাকে আরেকটা কথা বলতে চাচ্ছি, মানে আপনার ভিউয়ার্সদের জন্য যাদের মানে অনেক সমস্যা হয় একটা বিষয় নিয়ে, সেগুলো হচ্ছে গিয়া ফ্রিজ নেওয়ার পরে তারা একটা কথা বলে যে তারা ফ্রিজের ভিতরে খাবার রাখলে তাদের খাবারে দুর্গন্ধ ছড়ায়। তো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে গিয়া আমাদের ফ্রিজের ভিতরে যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক, এবং এই প্লাস্টিকটা হচ্ছে আরএফএল কোম্পানি থেকে আসছে, আর আমাদের ভিশন হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানির। আর এটা ফুড গ্রেড এবং নন ফুড গ্রেড, এটার ভিতরে আমি একটা পার্থক্য দিয়ে দেবো আজকে। পার্থক্যটা হচ্ছে এই যে দেখেন ভাই, এখানে ফুড গ্রেড যে প্লাস্টিকটা, এই প্লাস্টিকটা একটু সাদার ভিতরে নীল নীল ভাব আছে, আর যেটা ফুড গ্রেড না এটা বাইরের প্লাস্টিক, এটা একেবারে সাদা। জি ভাই, এবার দেখেন প্রাইস হচ্ছে ভাই আপনার কোম্পানি প্রাইস দেওয়া আছে 37,900 টাকা। 37,900 টাকা হচ্ছে অফিসিয়াল প্রাইস, হ্যাঁ দান ডিসকাউন্ট প্রাইস ভাই ডিসকাউন্ট প্রাইস আসবে 30,320 টাকা। 30,320 টাকা, জি ভাই। ওকে ভাই, তারপরে কি ধামাকা দিচ্ছেন ভাই? তারপরে হচ্ছে আরেকটা ফ্রিজ যেটার ভিতরে হলুদ একটা ফুল আছে লালের ভিতরে, অনেক সুন্দর একটা ফ্রিজ। এটার মডেলটা হচ্ছে গিয়ে আপনার ভিআইএস 200 লিটার জিডি। আচ্ছা, এই হচ্ছে মডেল হচ্ছে গিয়ে আপনার 200 এবং গ্রস ভলিউম হচ্ছে 206। ওকে, সো এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছে ভাই। জি ভাই, এটা ডিজাইনটা সুন্দর, এবং মনে করেন যে আমাদের প্রত্যেকটা মনে করেন যে জিনিস আছে এগুলো অন্যান্য কোম্পানির থেকে ডিজাইনও সুন্দর এবং কালারও অনেক সুন্দর এবং মডেলটাও আলাদা তাদের থেকে। এই দেখেন, এটা হচ্ছে আর আমাদের প্রত্যেকটা ফ্রিজের ভিতরেই কিন্তু ভাই ফুড গ্রেড প্লাস্টিক দেওয়া, খাবার নষ্ট হওয়ার কিংবা খাবার থেকে দুর্গন্ধ ছড়ানো বা ব্যাকটেরিয়া দেওয়ার কোনো ইয়ে নাই। আচ্ছা আচ্ছা, প্রাইস দেওয়া আছে হচ্ছে 36,900 টাকা, আমি ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখছি 29,520 টাকা। তারপরে ভাই আরেকটা মডেল দেখাবো, সেটা হচ্ছে কালোর ভিতরে একটা ফুল দেওয়ার, ফুলটা এমন একটা ফুল যা দেখলে আপনার কাস্টমার না নিয়ে পারবে না, এমন একটা সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর যে এই যে দেখেন ভাই। আর নেট ভলিউম হচ্ছে গিয়ে 222 এবং গ্রস ভলিউম হচ্ছে 229। আর এটা কিন্তু 100% জি ভাই, 100% কপার কন্ডেন্সার এবং হচ্ছে এনার্জি সেভিং, আর সাথে 5 স্টার রেটিংও আছে। জি ভাই, এই যে দেখেন আমাদের ফ্রিজের ভিতরের অংশটা, বাইরের অংশটা তো দেখলেন, ভিতরের অংশটা বাইরের মতোই অনেক সুন্দর। এই দেখেন, মানে অনেক স্পেস কিন্তু এগুলোর মধ্যে। জি ভাই, আরেকটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু ভেজিটেবল ট্রে পেয়ে যাচ্ছেন একটা। জি, ঠিক আছে, এগুলোর ভিতরে আপনার কোন শাক সবজি কিংবা ফল ফ্রুট রাখলে এগুলো নষ্ট হয় না। রাইট, জি। ওকে, সো প্রাইসটা জানাই দেন তো ভাই। এখানে আমাদের এই ফ্রিজটার কোম্পানির প্রাইস দেওয়া হচ্ছে গিয়ে 38,400 টাকা। 38,400 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 30,720 টাকায়। অনলি 30,720 টাকা, 30,720 টাকা। আর এটার ভিতরে কালোর ভিতরে ফুল আছে এবং ফুলটা একটু নীল নীল ফুল, যা দেখতে অনেক সুন্দর। বাট এটা কালো না, এটা হচ্ছে মানে মিররের মধ্যে ফ্লাওয়ারের ডিজাইন। হ্যাঁ, ফ্লাওয়ারের ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু অনেক চমৎকার করছে। এটা মডেলটা হচ্ছে ভিআইএস 222 লিটার, এটা নেট ভলিউম হচ্ছে 222, গ্রস ভলিউম হচ্ছে 229। ভিতরের লুকটা কিন্তু এরকম হবে 50-50, অনেক সুন্দর। আপনারা অনেক স্পেস পাবেন আপনাদের খাবারগুলো রাখার জন্য। ওকে, আমরা এখন প্রাইসটা জানাই দিই ভাই। জি ভাই, এটার কোম্পানি এমআরপি দেওয়া হচ্ছে কি আপনার 39,400 টাকা, আর আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 31,520 টাকা। 31,520 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। 520 টাকায় মাত্র একের ভিতরে 2 পাচ্ছেন। হচ্ছে গিয়া 280 লিটার, 280 লিটার, ভলিউম হচ্ছে 280, গ্রস ভলিউম হচ্ছে 290 লিটার। 290 লিটার, আচ্ছা। আর এটার সাইডের ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট। এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর করছে, সাথে স্টিল দেয়া আছে। ওকে, ভিতরের স্পেসটা আমাদের দেখাই দেন একটু। এই যে দেখেন ভাই ভিতরে, এই দেখেন, ওয়াও, অসাধারণ। সো গাইস, আগের ফ্রিজগুলো থেকে কিন্তু এটা একটু ডিফারেন্ট আছে, সেটা হচ্ছে সাইড পকেটগুলো। সাইড পকেট কিন্তু ডিপও দেওয়া আছে এবং নরমালও দেওয়া আছে। জি, এই দেখেন, এবং অনেক অর্গানাইজ করা, অনেক সুন্দর করে গোছানো কিন্তু। ভাই আমাদের এই ফ্রিজের কোম্পানির প্রাইস দেয়া আছে হচ্ছে গিয়ে 44,500 টাকা। আচ্ছা, আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখতেছি 35,600 টাকা। অনলি 35,600 টাকা। 600 টাকা, ফ্যান্টাস্টিক, অসাধারণ প্রাইস ভাই।
ভাই এটার মডেল হচ্ছে 217 জিডি ওকে, এবং এটার নেট ভলিউম হচ্ছে 217, গ্রোস ভলিউম হচ্ছে 225 লিটার। 225 লিটার, এটা একটু মোটামুটি অনেক বড় আছে। হ্যাঁ জি ভাই, ভিতরের অংশটা একটু আপনার ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেন। এই যে দেখেন ভাই, দেখেন, ফ্রিজ অনেক যেরকমের সুন্দর। বাইরেও সুন্দর, ভিতরের সাইডটাও কিন্তু ওরকম সুন্দরভাবে করা হয়েছে। আর যারা ডিপিও পকেট চান তাদের জন্য কিন্তু জি, চয়েস হয়ে এটা যাবে। অনেক সুন্দর পকেট সিস্টেম Right. করা হয়েছে, অনেক সুন্দর একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখতেছি 29,920 টাকা মাত্র। 29,920 টাকা। 29,920 টাকার ভিতরে এত সুন্দর একটা ফ্রিজ পাচ্ছেন যা বলার বাইরে। এখন আপনাদের একদম ব্ল্যাক এর মধ্যে একটা ফ্রিজ জি, দেখাচ্ছি। ব্ল্যাক এর ভিতরে একটা ফ্রিজ অনেক সুন্দর আছে, একটা ফ্রিজ। আপনার মডেল হচ্ছে 305। আচ্ছা, এই হচ্ছে এটা নেট মডেল। ভলিউম হচ্ছে 305 লিটার এবং গ্রোস ভলিউম হচ্ছে 324 লিটার। ওকে, ভিতরের অংশটা দেখেন একেবারে 50-50 এবং ভিতরে স্পেসটা একটু দেখান আপনার ভিউয়ার্সদেরকে, অনেক পুরো সুন্দর। ফুল স্পেস। রাইট। আর এটা আমাদের মনে করেন যে অনেকে বলে যে ভাই বাইরে যে লিটারটা দেয়া থাকে কোম্পানির পক্ষ থেকে, যে লিটারটা দেয়া থাকে বলে যে ভিতরে পায় না, কিন্তু ভাই এমনটা না। বাইরে আপনি যে ইনফরমেশনটা দেওয়া আছে ওটা ভিতরের থেকে নিয়ে তারপরে বাইরে ওনারা মানে ইনফরমেশনটা এক্স্যাক্টলি যা লেখা আছে সেগুলোই থাকবে ইনশাআল্লাহ। ওকে ওকে, তো আসি এবার প্রাইসের ব্যাপারে আসি। এটার কোম্পানির প্রাইস দেওয়া আছে হচ্ছে আপনার গিয়া 46,100 টাকা। 46,100 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 36,880 টাকা। 36,880 টাকায় আপনি পেয়ে যাবেন 305 লিটারের জিটি। জিটি 305 মিরর এবং নেট ভলিউম হচ্ছে 305 এবং গ্রস ভলিউম হচ্ছে 342। 342। ওকে জি, এই দেখেন ভাই ভিতরের অংশটা একটু দেখান। ভাই আমাদের এটা তো সেম লিটারের হবে জি না? ভাই, এটা সেম। একটা হচ্ছে আপনার গ্লাস ডোর আর একটা হচ্ছে মিরর। আমাদের সবগুলাই গ্লাস ডোর, কিন্তু একটা হচ্ছে মনে করেন যে যেটা স্পষ্ট আয়নার মতো ওইটাকে আমরা মিরর বলে থাকি। ওকে, এই যে দেখেন ভাই ভিতরের অংশটা একটু দেখান। এটার কোম্পানির এমআরপি দেওয়া আছে হচ্ছে গিয়ে 47,100 টাকা। 47,100 টাকা অফিশিয়াল প্রাইস। ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখছি মাত্র 37,680 টাকা। ভাই পরবর্তীতে আপনাদেরকে বিশাল বড় একটা ধামাকা দিয়ে বড় একটা ফ্রিজ দেখাবো। আচ্ছা, বড় ফ্রিজ হবে কিন্তু ধামাকা বিশাল বড় দেব, প্রাইস হবে কম। ডাবল ডোরের মধ্যে? জি, ডাবল ডোরের ভিতরে প্রাইস কম, আপনার ধামাকা হবে বিশাল বড়। আচ্ছা ঠিক আছে, ফ্রিজও যত বড় আপনার ধামাকা অফারটাও পাবেন ঠিক তত বড়। অলরাইট, সো আমরা মডেলটা জানাই দিই আগে। এর মডেলটা হচ্ছে 566 লিটার। আচ্ছা, 566 লিটার, 566 লিটার ডাবল ডোর। ওকে, ভিতরের অংশটা একটু দেখায়া দেই। এই যে দেখেন ভাই ভিতরের অংশটা, এই দেখেন, নাইস। ভাই এটার ভিতরে কিন্তু আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে মনে করেন যে অনেকের গরমে ঠান্ডা পানির প্রয়োজন হয়, তো বারবার মনে করেন ফ্রিজ খুলে ঠান্ডা পানি নেওয়া এটা একটা অসহ্যকর। তো এই কারণে এটা কোম্পানিতে এমন একটা সিস্টেম করছে যে আপনি ভিতরে যদি পানি দিয়ে রাখেন তো বাইরে এটা কল ফিট করা আছে, আপনি এখান থেকে ঠান্ডা পানি পান করতে পারবেন। এটার হচ্ছে কি আপনার কোম্পানির প্রাইস আমরা আগে বিক্রি করছি 99,900 টাকা, এখন আমরা ধামাকা অফার বা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 68,000 টাকা। 32,000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটাতে। ডাবল ডোরে 32,000 টাকা ডিসকাউন্ট। জি, অসাধারণ। সো গাইস, আজকের ভিডিওতে এগুলোই ছিল। আপনারা যারা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।